আপনারা যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে স্যামসাং A22। এই ফোনটির পাওয়ার আইসি চেঞ্জ করা হয়েছে, তারপরে আপনার হচ্ছে যে CPU ICT রিভলভ করা হয়েছে, তারপরেও অডিও আসে না। অডিও আইসি চেঞ্জ করা হয়েছে, তারপরেও অডিও আসে না। তো আপনাদেরকে আমি ফোনটি চালু করে সাউন্ডটা শোনাচ্ছি, কেমন সাউন্ড দেয়। যারা পুরোনো ব্যবসায়ী খুশি বা যেটা হোক আবার ব্যবসা করবে, যারা নতুন কিনেছিল এখানে মডিফাই করে হচ্ছে যে আপনার মানে স্পিকার লাগানো হয়েছে, কিন্তু এই স্পিকারেও এত বড় স্পিকার দেখেন, তারপরেও হচ্ছে যে আপনার সাউন্ডটা ক্লিয়ারলি আসতেছে না, ব্যাড সাউন্ড হচ্ছে। তো আজকে আমরা এটা সমাধান করব, কিভাবে সমাধান করা যায় দেখতে থাকুন। তো আমরা এখন দেখি যে কেমন স্পিকারের সাউন্ডটা দিচ্ছে। এই যে স্পিকারের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, এমনটা সাউন্ড হচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার সাউন্ড হচ্ছে না। তো এটা এখন রিপেয়ার করবো আমরা। আপনাদেরকে দেখাই যে এখানে সব কিছু জিআর ভ্যালু ট্যালু সব ওকে আছে, ঠিক আছে, তাছাড়া তো আসলে ঝামেলা হবে। আচ্ছা দাদা এটা নাকি এখানে এখানে ওখানে ধরো, এদিকে ধরো, আর ওদিকে ধরো। ওকে, কোথায় থাকো, ভিডিও বন্ধ করো না, একটু বড় লং ভিডিও হলে কি বন্ধ করে এবার।
তো এখানে ফোনটির মূল সমস্যা ছিল আসলে আপনাদের ভিপিএস লাইনটাতে। ভিপিএস লাইনটার যে কয়েলটি রয়েছে এই কয়েলটি আপনার ভোল্টেজ ঠিক মতো দিতে পারতেছিল না। পরে ভিপিএস লাইনের কয়েলটি চেঞ্জ করার পরে আবার সাউন্ডটা ঠিক মতো চলে আসে। তো আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা কোনোরকম উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।